ড্রেন নাটটা খুলে সেটা একটু টান দিয়ে খুলতে গেলাম, এই যে দেখো। হাই, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, লাইফটাকে খুব এনজয় করছো। আজকে সকাল সকাল গ্যারেজের ভিতর থেকে ভিডিও বানানোর কারণ হচ্ছে, এই ভিডিওটা পুরোটাই হচ্ছে বাইক রিলেটেড ভিডিও। অনেক দিন হয়ে গেল বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা হয়নি। এবার যখন বাইকের একটু কাজ করাতে গেছিলাম তখন আর কি 1 বছর হয়নি, যেহেতু চেঞ্জ করা হয়নি। যেহেতু আমার অত রান হয় না বাইক, তাই 1 বছর কি 1 বছর 2-3 মাসের মধ্যে আমি চেঞ্জ করে দিই। তোমরা তো বেশিরভাগ অনেকেই জানো যে সিউড়িতে যে সুজুকি শোরুমটা ছিল সেই শোরুমটা উঠে গেছে, তো সেহেতু একটু সার্ভিসিং করতে প্রবলেম হচ্ছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বাইক যখন আছে তখন সার্ভিসিং তো করতে হবে। আজকে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবো, ইঞ্জিন অয়েল ফিল্টার। আর যেহেতু 12-14 হাজার কিলোমিটার হয়তো চলে গেছে, দরকার ছিল না, তাও আমি ভাবলাম যে ইঞ্জিন ফ্ল্যাশ করে নিই। তো সেহেতু মতুলের, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মতুলের ইঞ্জিন ফ্ল্যাশ। এটাই আমাকে অনেকেই রেকমেন্ড করলো। তো পুরো প্রসেসটা আজকে ভাবছি বাড়িতেই করবো, মানে আমার এটা ফার্স্ট টাইম। দেখা যাক কী হচ্ছে কি না। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, তো সেই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করে রাখতে হবে নাকি, করে রাখো ওই ভিডিওটা দেখার জন্য। তো চলো বাইক থেকে একটু প্যাম্পার করি, শুরু করা যাক ভিডিওটা। এই হচ্ছে আমার বাইক, সব কিছু রেডি করেছি, সকাল সকাল করে নিচ্ছি কারণ ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ বেশ এখন ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 1200 ml কিন্তু এটার মধ্যে ইঞ্জিন অয়েল লাগবে। সেক্ষেত্রে এটা হচ্ছে আগে যখন চেঞ্জ করেছিলাম তার জন্যে কিছুটা পরিমাণ আছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে। আর এটা হচ্ছে একদম ফ্রেশ নিউ প্রোডাক্ট, 1.5 লিটার কিনিনি, মানে এটা ছিল তার জন্য এটা 1 লিটারে কিনেছি। এই টুল কিটটা আমি ইউজ করছি, এটা 46 পিসের এটা টুল কিট। তারপর তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিই। এখানে সব রকম জিনিসপত্র আছে। এটা হচ্ছে ড্রেন নাটটা, কাদার মধ্যে হয়ে আছে, হয়তো খুলতে অসুবিধাও হতে পারে, তো সেটার জন্য আমি ইউজ করবো WD-40। ওই একটাই কিন্তু ড্রেন নাট আছে, ওটা ওপেন করতে হবে। আর সেকেন্ড হচ্ছে অয়েল ফিল্টার, এটাকেও চেঞ্জ করবো। গ্যাসটা ওখানে ভরে দেওয়ার পর এবার 15 মিনিট এটাকে আইডিয়ালি স্টার্ট রাখতে হবে। তো একটু স্টার্ট করে দিই ফার্স্টে। এবার এখন স্টার্ট করে দিলাম, এবার 15 মিনিট পর এটাকে চেঞ্জ করতে হবে। একটা বড় প্রবলেম হচ্ছে ইঞ্জিন ফ্ল্যাশটা দিয়ে দিয়েছি, 10 থেকে 15 মিনিট স্টার্ট করাও হয়ে গেল। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা দিয়ে খুলতে গেলাম, এটার সাইজ হচ্ছে তোমার 14 mm। ড্রেন নাটটা খুলে সেটা একটু টান দিয়ে খুলতে গেলাম, এই যে দেখো, মানে এটাই হচ্ছে প্রবলেম। এবার সিচুয়েশন হচ্ছে প্রায় অনেকটা একটু খুলে গিয়েছে, কিন্তু তারপরে যে আমি এবার টান করব সেটার কোনো অপশন নেই। এবার যেহেতু ইঞ্জিন ফ্ল্যাশারের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে, তো তাড়াতাড়ির মধ্যে আমাকে এখন যেতে হবে কোনো একটা গ্যারেজে গিয়ে তাড়াতাড়ি করে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। তো মানে প্রবলেমের মধ্যে পড়ে গেলাম, যাই হোক কিছু করার নেই। আর ভেবেছিলাম প্রোডাক্টটা বেশ ভালো, রেটিংও ভালো ছিল, কিন্তু যাই হোক এখন যখন কিছু করার নেই, চলো এটাকে চেঞ্জ করে নিই, বাইরে যাই, বাইরে গিয়ে চেঞ্জ করে বাকি ওইখানে কীভাবে কী চেঞ্জ করছি সেটা তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক।
করতে গেলাম এক, হলো আর এক। এই যে টুল কিটটা পুরো ধোকা দিয়ে দিল, মানে ধোকা দিয়ে দিল বলতে হয়তো প্রোডাক্টের কিছু একটু গন্ডগোলের জন্য হয়নি। তো যাই হোক, লোকাল গ্যারেজ থেকে করে নিলাম, মানে ভেবেছিলাম যে নিজে এক্সপিরিয়েন্স করবো, তোমাদের সাথে শেয়ার করবো, সেটা তো হলো না। তো যাই হোক, মানে মেন আমার উদ্দেশ্য ছিল ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা, সেটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এখন কোনো রকমের এক্সপিরিয়েন্স হলো যে এই টুল কিটটা হেভি ডিউটির জন্য নয়। তো এটা আমি রিপ্লেস করার জন্য আমার দিয়েছি, তো এটা রিপ্লেসমেন্ট আসুক। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।